বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কৃষি চ্যানেল বাংলা। সঙ্গে রয়েছি আমি মিঠু শ্রাবণ। আর সরাসরি আমরা আজকে চলে আসলাম নজরুল ভাইয়ের সেই বড় ঘেরের পাড়ে। আর রিপন ভাই ছাগল খাওয়াচ্ছে, আমরা জানতে পারছি, সেইভাবে চলে আসলাম প্রতিবেদন তৈরি করার জন্য। সুপ্রিয় দর্শক, রিপন ভাইয়ের ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, পাশাপাশি ক্রস ছাগল আছে। লিটন ভাইরে আমরা দেখতে পারলাম, রিপন ভাইরে দেখতে পারলাম এই যে ক্যামেরায়, একটু দূরে আছে, আমি জুমতে দেখালাম। তো আগে ছাগলগুলো দেখাই, কত সুন্দর খাচ্ছে দেখুন ঘেরের পাড়ে। আপনারা অবশ্যই আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকবেন আমাদের চ্যানেলে। ইনশাল্লাহ আমরা একটু পরে, কিছুক্ষণ পরে রিপন ভাইয়ের সাথে কথা বলবো, একদম ওই পাশে আছে। তো সুপ্রিয় দর্শক, প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি, খামার বিষয়ক এবং কৃষি বিষয়ক। তো ছাগলগুলো আমার কাছে চলে আসছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভালো কোনো ডিএসএলআর ক্যামেরা নাই, আমাদের একটা ফোন আছে, সেই ফোনের মাধ্যমে ভিডিও তৈরি করি। ইনশাল্লাহ এডিটিংও সে ফোনের মাধ্যমে করি। তো যতদূর পারি চেষ্টা করি, এটা আমাদের শখের চ্যানেল, আমাদের ইনকাম সোর্সের আশায় আমরা এই চ্যানেল খুলি নাই। কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেল আসলে শখের বসে আমি চালাই। আমার গরু ছাগলেরও ভিডিও দিছি, রিপন ভাইয়ের অনেকগুলো ভিডিও দিছি, তারপরেও মাঝে মাঝে আপডেট ভিডিও ছাড়ি। আর যার কারণে আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করতেছেন, এর জন্য খুব ভালো লাগে। তো ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো ভালো কন্টেন্ট আমরা আপলোড করব কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলে। যদি আপনারা আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের চ্যানেলটি 1700+ সাবস্ক্রাইবার, প্রায় 1800 হতে যাচ্ছে। আর ইনশাল্লাহ ভিউও মোটামুটি ভালো হচ্ছে। নতুন চ্যানেল হিসেবে 8-9 মাস আমাদের জার্নি। তো 2 মাস মাঝে অফ দিছিলাম যে কোনো কারণে ভিডিও ছাড়া। ইনশাল্লাহ আবার পুনরায় রেগুলার ভিডিও ছাড়ছি। অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আমাদের আরেকটি চ্যানেল রয়েছে, নতুন চ্যানেল কৃষি চ্যানেল বাংলা। ওই চ্যানেলটায়ও 1000+ সাবস্ক্রাইবার হয়ে গেছে ইনশাল্লাহ। আর আমাদের কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা 1740 আপ। আর ইনশাল্লাহ এইভাবে আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে যাব। তো কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেল ব্যবসায়িক চ্যানেল নয়, এটা শখের বসে তৈরি করার চ্যানেল। কাজের পাশাপাশি সময় পেলে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আর এই কারণেই কাজের পাশাপাশি সময় পেয়ে আমরা চলে আসছি নজরুল ভাইয়ের ঘেরে। রিপন ভাই এখানে ছাগল খাওয়াচ্ছে, যার কারণে আমরা এখানে চলে আসছি। আমরা এখন একটু রিপন ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা সরাসরি শুনুন তার মুখ থেকে। রিপন ভাই ভালো আছেন? কত বছর যাবত ছাগল পালন করতেছেন? বেশি না, 5 বছর মতো, তাই তো? এই 5 বছরের ভিতরে ছাগল পালনে আপনি কোন জাতের ছাগল পালনে লাভ বেশি পেয়েছেন? ব্ল্যাক বেঙ্গল, তাই তো? আর এই কুরাস ছাগল দেখতেছি আপনার, কিছু কুরাস ছাগল আছে, এই যে এইগুলোই কেমন লাভ? লাভ না, বছরে একবার বিয়েন দেন, হ্যাঁ? এগুলো লাভ কম বলতে চাচ্ছেন? ওই যে সামনে কালো একটা ব্ল্যাক বেঙ্গল আছে, ওইটাই লাভ বেশি, তাই তো? তো আপনার কতগুলো ছাগল আছে এখন? আপাতত 12টা আছে। 12টা আছে, তাই তো? আর সামনে ইনশাল্লাহ আর কোনো জাতের ছাগল বাড়াবেন কি না? ছাগল আর পুষা আছে নেই, আনে আছে গাড়ল পুষা আছে। গাড়ল পুষবেন এখন ছাগল বাদ দিয়ে? কারণ কি, গাড়লে লাভ বেশি নাকি? গাড়লে লাভ বেশি, পতন বেশি হয়, আর এর মতন মুখ কুচে খায় না। তাই? তা ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আপনি গাড়ল করবেন, আপনার ভিডিও আমরা পরবর্তীতে আবার করব। তো ভালো থাকুন। কৃষি ও চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।